আমাদের আজকে ক্যাম্পিং জলিল হাজির ট্যাক। আর এই যে আমাদের তাবু, ওই যে আমাদের বাইক, আর এই যে এখানে রান্না বান্না করা হবে রাতে। আর এখন অলমোস্ট বাজে হচ্ছে 5টা 4। আর আশেপাশে পুরোটা এরিয়া জঙ্গল। যদি আমি আপনাদেরকে একটু হেঁটে হেঁটে দেখাই, পুরোটা জঙ্গল। আর আজকে ভালোই কুয়াশা পড়তেছে। সো বছরের শুভেচ্ছা সবাইকে নতুন বছরে। আর নতুন বছরে নতুন করে সবকিছু আবার শুরু হয়ে গেছে। এই যে আমাদের ক্যাম্পিং সাইট, অনেক সুন্দর, বিশেষ করে জঙ্গল এরিয়া, এর জন্য আরো বেশি সুন্দর। সো সাথে থাকবেন, ইনশাল্লাহ খুব রিসেন্টলি ভিডিওটা আপলোড হয়ে যাবে।